আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। আর রান্নাটা আমি একটু ভিন্নভাবে করেছি এবং এটা খেতেও অসম্ভব মজার হয়েছে। তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্না করতে চলে যাই। এই জন্য প্রথমে একটা হাঁড়িতে আমি প্রায় 700 গ্রামের মতো ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিলাম। আর মাংসটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি জিরা বাটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 টেবিল চামচ জিরা বাটা রয়েছে। আমি সবটুকু জিরা বাটাই এতে দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি এতে গরম মশলা বাটা। আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ সব কিছু একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। তো আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো গরম মশলা বাটা রয়েছে। তো সবটুকুই আমি এতে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি মরিচ বাটা 1.5 চামচ পরিমাণে। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিতে পারেন, তবে মরিচ বাটা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা একদমই ভিন্ন রকম চলে আসে, খেতে অসম্ভব মজার লাগে। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এবার এতে রান্না করার সয়াবিন তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর আমি কিন্তু আজকে এই রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় করছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে রান্নাটা করতে। আর এতে করে কিন্তু তরকারির স্বাদটা অসম্ভব টেস্টি ও মজার হয়। তো সব কিছু মাখানো হয়ে গেলে আমি এতে ধুয়ে রাখা কাঁচা পেঁপে দিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে। আর আমি পেঁপেটাকে এরকম ছোট ছোট চাক চাক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় করেও পেঁপেটা কাটতে পারেন। আর পেঁপে দিয়ে কিন্তু মুরগির মাংসটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে পেঁপেটা। তো এরপরে এসব কিছুকে একটু আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এখন এতে বাটা মশলার পানি দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণে, বেশি পানি দিব না এতে। যেহেতু আমি এটা ব্রয়লার মুরগি রান্না করছি, আর এই ব্রয়লার মুরগিটা কিন্তু চুলায় বসিয়ে দিলে এর থেকে বেশ অনেকটাই পানি চলে আসবে। তো তখন কিন্তু আমার এই রান্নাটা করা হয়ে যাবে। মানে এই পানিটুকু দিয়েই আমার এই ব্রয়লার মুরগির মাংসটা একদম খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তাই এতে আর আমাদের পানি দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট সামান্য একটু হাত ধুয়ে পানিটা দিয়ে নিলেই হয়ে যাবে। আর আমি এখানে মশলার পানি বা এমনিতে পানি সব কিছু মিলে প্রায় 1/2 কাপের মতো দিয়েছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি এটাকে প্রায় 5-6 মিনিটের মতো জাল করে নিলাম। তো 5-6 মিনিট জাল করার পরে কিন্তু দেখুন বেশ অনেকটাই পানি চলে এসেছে মাংস থেকে। তো এই পানিটা দিয়েই কিন্তু এটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবো। এখন আমি এই পর্যায়ে দিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি আসলে আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিচ্ছি। তো এখন একটু নাড়াচাড়া করে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচটা একটু কমিয়ে ভালো করে এই সব কিছুকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি এটাকে আরও প্রায় 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এর ঝোলটা পুরোটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এর মধ্যে কিন্তু মাংস এবং পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই এখন এটা রান্না করার জন্য এতে আমি পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা বেশি একটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা টাইপের একটা তরকারি রান্না করব, তাই এতে আমি বেশি না 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম। তো পানিটা দেওয়া হয়ে গেলে এটাকে একটু নেড়ে ভালো করে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নিচ্ছি। তো ফিরে আসলাম 16 থেকে 17 মিনিট পর। আর দেখুন এর মধ্যেই কিন্তু তরকারির ঝোলটা বেশ অনেকটাই কমে গেছে। আর যতটুকু ঝোল আছে এইটুকু ঝোল কিন্তু আমি রাখতে চাচ্ছি।
এটা এখন হয়তোবা দেখা যাচ্ছে একটু বেশি পরিমাণে, কিন্তু যখন আপনি নামিয়ে নেবেন, নামিয়ে নেওয়ার পরে কিন্তু এই ঝোলটা আর থাকবে না, এর থেকে অনেকটাই কমে যাবে। তো আপনি যতটা ঝোল রাখতে চান আপনার পছন্দ মতো ঝোলটা রেখে তারপর তরকারিটা নামিয়ে নেবেন। তো আমি যেহেতু এটুকু ঝোল রাখবো তাই আমি এটা নামিয়ে আলাদাভাবে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম করে এতে সামান্য একটু পাঁচফোড়ন এবং সামান্য জিরা দিয়ে নিলাম। তো এইগুলোকে একটু কালচে কালার করে ভেজে এতে একটা রসুনের আস্ত কোয়া দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, আর এখানে আমি 2টা তেজপাতা দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তো এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি তরকারিটাতে দিয়ে নিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু আমাদের রান্নার শেষে তরকারিটাতে বাগার দিয়ে নিতে হবে, এতে করে তরকারিটা খেতে ভীষণ টেস্টি ও মজার হয়। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রাখতে হবে। তো 4 থেকে 5 মিনিট পর আমি এর ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন আপনারা তরকারির কালারটা কি সুন্দর এসেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এটা দেখতে যতটা না সুন্দর দেখাচ্ছে, এটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়েছে। আপনারা অন্তত একবার হলো বাসায় ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো দর্শক, এই ছিল আমার অসম্ভব মজাদার পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। এটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তাছাড়া আপনারা খিচুড়ি, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারেন। তো যারা ব্রয়লার মুরগির মাংসটা পছন্দ করেন না বা পেঁপে একদমই খেতে চায় না, তো তাদেরকে এইভাবে রান্না করে দিতে পারেন, ইনশাআল্লাহ তাদের কাছে খুবই মজার লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।